দর্শক জানাতে চাই সুনামগঞ্জের বন্যা পরিস্থিতির খবর, আর সে কারণে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আমিনুল ইসলাম। আমিনুল, দুর্গত এলাকার ত্রাণ তৎপরতা কতটা বেড়েছে? সবাই কি সহযোগিতার আওতায় নেওয়া যাচ্ছে কিনা একটু জানাবেন, যেহেতু প্রত্যন্ত অঞ্চলে অনেকেই আছেন এবং সে কারণে তারা ত্রাণ পাচ্ছিলেন না, এই খবর আমরা শুনছিলাম। এখন কি অবস্থা? ত্রাণের আওতায় আনার জন্য সরকারের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা কিন্তু সব ধরনের বাহিনী একত্রিতভাবে করছে এবং সুনামগঞ্জ যেহেতু হাওর বেষ্টিত অঞ্চল এবং বন্যায় কিন্তু এই মুহূর্তে সকল এলাকা পানিতে টইটম্বুর, এই জন্য রিমোট এলাকাগুলোতে সহজে ত্রাণ পৌঁছানোটা সম্ভব হচ্ছে না, অনেকটা দুরূহ ব্যাপার। তাই সেনাবাহিনী, নৌবাহিনীর পক্ষ থেকে বোট দিয়ে বিভিন্ন এলাকায় ত্রাণ পৌঁছে দেওয়ার কাজটি করা হচ্ছে। পাশাপাশি সকল বাহিনীর পক্ষ থেকে আসলে কিন্তু কাজ করা হচ্ছে। আজকে আসলে পুলিশ প্রধান বেনজির আহমেদ এলাকায় এসেছেন এবং তিনি কিছুক্ষণের মধ্যেই হয়তো ত্রাণ বিতরণ করবেন। আমরা যে খবরটি জানতে পেরেছি যে তিনি ঢাকা থেকে কিছুক্ষণের মধ্যেই হেলিকপ্টার যুগে সুনামগঞ্জে আসবেন। আমরা সে খবরটি হয়তো দর্শকদের জানাতে পারবো। পাশাপাশি সেনা প্রধানও সুনামগঞ্জে আসছেন এবং আরো র্যাব প্রধান আবদুল্লাহ, তিনিও কিন্তু আসছেন, আবদুল্লাহ আল মামুন। এইরকম আসলে সবাই আসছেন। আপনারা জানেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাও সুনামগঞ্জ এবং সিলেটের দুর্গত অঞ্চল পরিদর্শন করেছেন। বেসরকারি পর্যায় থেকেও আসলে মানুষজন ত্রাণ নিয়ে আসছেন। তো এই ত্রাণ তৎপরতার মধ্যে যদি সমন্বয় থাকে তাহলে যে দুর্গত মানুষজন রয়েছেন, অর্থাৎ 12 উপজেলার প্রায় কয়েক লাখ মানুষ পানিবন্দী হয়েছেন, তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা কিন্তু তাদের যে খাদ্য সহযোগিতা সেটি পাবেন যদি সমন্বয় থাকে। তবে এখনো পর্যন্ত যেসব এলাকা থেকে পানি নেমেছে, আপনারা জানেন যে 100 সেন্টিমিটার উপর দিয়ে হয়তো প্রবাহিত হয়েছিল সুরমা নদীর পানি, যেটি 224 সেন্টিমিটার ছিল ছাতকে। এই পানি কিন্তু নেমে এখন বিপদসীমার মাত্র 2 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছেন পানি কমেছে, আর পানি কমার সাথে সাথে কিন্তু ক্ষতচিহ্ন ভেসে উঠছে, রাস্তাঘাট ভেঙে গেছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি যেগুলো আমরা দেখতে পাচ্ছি, সেগুলোর থেকে মানুষজন স্বাভাবিক জীবনে ফিরতে হয়তো কিছুটা সময় লাগবে। তো এই ছিল আসলে সুনামগঞ্জের সর্বশেষ পরিস্থিতি। ধন্যবাদ আপনাকে আমিনুল।